فرفرہ شرشرے اولاد مجدد زمن، اولاد مجدد زمن، اولاد مجدد زمن، نعرہ دیکھ لے، نعرہ دیکھ لے، نعرہ دیکھ لے، درود شریف اللہم والا آلے، درود میں کہ محبت بارن اللہم صلی علی نعرہ تکبیر، نعرہ تکبیر، سلسلہ فرفرہ شریف، سلسلہ فرفرہ شریف، اولاد مجدد زمان، اولاد مجدد زمان، نعرہ تکبیر، سبھی بارات اوپر لوک کو انسان لے ثواب، نعرہ تکبیر، نعرہ تکبیر، السلام علیکم، سب بوسے اللہ الرحمن الرحیم، الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يدلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فيا أيها الحاضرون رحمكم الله وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على ولا آل سيدنا اللهم صل على سيدنا میرے آنکھوں کے پتلی میں جلوہ محمدی کا میرے دل کی آئینہ میں نقشہ محمد کا کوئی جنت میں جائے گا کوئی دوزخ میں پوچھے گا مدینے کی طرف دوڑے گا دیوانہ محمد کا اللہم صلی اللہ
اللهم صل على غلام محمد ہوں کیا ڈر ہے مجھ کو غلامی میں ان کی گزارا کروں گا اجل سے پڑا ہوں میں قدموں میں ان کی جدائی نہ ہرگز گوارا کروں گا اللہم صلی علی اللهم صل على توحید کا ڈانکا عالم میں بجوا دیا کملی والے نے توحید کا ڈانکا عالم میں بجوا دیا کملی والے نے پی پی کے پیالے کوثر کے لوٹیں گے مزازی بھر بھر کے انا آتینا کل کوثر فرما دیا کملی والے نے دین ملا ایمان ملا پڑھنے کو نیے قرآن ملا جو کچھ دینے کا تھا سب کچھ دلوا دیا کملی والے نے بولو لا الہ الا اللہ لا الہ الا اللہ جورے جورے پڑھیں لا الہ الا اللہ لا الہ الا اللہ حسبی ربی جل اللہ ما فی قلبی غیر اللہ نور محمد صلی اللہ حق لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد رسول اللہ اللہم صلی علی فی کلام المجید والفرقان الحمید فمن کان یرجو لقاء ربه فلیعمل عملا صالحا ولا یشرک بعبادت ربه احدا وقال الله تعالى ايضا في كتابه
نبي عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب العليم. وقال الله تعالى أيضا في كتابه لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى في آية أخرى لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئات شهيدين. وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. پیارے حاضرین مجلس، ہمار ایماندار بھائیرا، اللہ والا بھائیرا، جوان جبوکیرا، ہمادر چھلیرا بچارا، بوئے جسٹ ہمار مروبیان گنیرا، گرام باشی بھائیو بابا جیرا، ہمار جبوک برندورا، پردار اوستیت آمار ما او بونی را علماء کرام حافظ قرآن اللہ پاکر حجیب انداغانی را جلسہ او معفلے ہتاکان کی دورو دی ایک نشتو خادم کرمی کومیٹی سائبان او شدش برندو گانی را اللہ پاک نعمات جی اللہ تعالیٰ اپنا کے آما کے ایمون اکٹا محفل بوشیے چھیں جی محفل تا اپنی قائم کرے چھیں ای شعبان ماشے ای مبارک ماشے ایمون اکٹا محفل قائم کرے چھیں جی محفل تر کتا اللہ رسول بول لین اٹا ہو چھے ریاض الجنہ اور تھا بہشتری بغان جرے بولن سبحان اللہ جرے بولن سبحان اللہ جرے بولن سبحان اللہ نعرہ تکبیر نعرہ تکبیر نعرہ تکبیر دنیا مدد بہشتر بغان اللہ پاک نعمت دنیا مدد بہشتر بغان آر ایکٹا جگہ چھے شتا کو تھا ہے مدینہ شریف مدینہ اور مسجد نبوی شریف بھی تو رے جے جگہ تا تے ہمارا اپنا نبی نور نبی دویار نبی جناب محمد رسول اللہ شکل بولن صلی اللہ علیہ وسلم حضور جکن تے امامتی کھوتے ما بینا ممبری وَرَوْزَتِ رَوْزَتُم مِن رِيَاضُ الْجَنَّةِ مدینار مسجد نبوی شریف بھی تو رے جے رگاٹا تے امار اپنا نبی نور نبی دویار نبی حضور جے گھنٹا امامتی گتے حضور امامتی جگہ دے گے لیے
হুজুরের রওজা মোবারক পর্যন্ত এই জায়গাটা হলো একটা জান্নাতেরই টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জায়গাটার ভিতরে যতক্ষণ পোষ থাকবে, দাঁড়িয়ে থাকবে, ঘুরে ঘুরে বেড়াবেন, চেয়ে চেয়ে দেখবেন, মনে করবেন আপনি আল্লাহ পাকের বেহেশতের ভিতরেই বসে আছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যার নসিবে রেখেছে তিনি পাবে। জীবনে একবার নিয়ত রাখবেন আল্লাহর কাবা ঘরের মেহমান, আল্লাহর হাবিবের দরবারের মেহমান হিসাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। জোরে বোন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। হয়েছে, যার থেকে বড় নিয়ামত হয় না, হবে না, হতে পারে সেই নিয়ামত। বুঝেছে, এই যে এতগুলি মুসলমান বসে আছে এমন একটা মাস, এ শাবান মাসে এতগুলি মুসলমান বসে আছে, যে মাস, যে মাসে আল্লাহ পাক দয়াময় বান্দার গুনাহকে মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন একটা মাস এ শাবান মাসে আশুরা রাত, শবে লাইলাতুল বারাতে, যে মাসে যে রাত্রে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ এতগুলি মুসলমান এখানে বসে আছে, আজ আমাদের প্রত্যেকের আবাসদার, বাপ মা, দাদু যান, নানা যান, নানি যান, দাদি যান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মাই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, যে যার কবর থেকে সব আজকে সোনার মানিকদের মুখের পানির চেয়ে রুহানি অবস্থায় এতিমের মতো পড়ে পড়ে তার কান্দতেছে। আরে কিসের আশায়? শুধুমাত্র একটু দুয়ার আশায়, সওয়াবের আশায়, সন্তান হিসাবে তাদের জন্য কিছু কর্তব্য, কিছু করণীয় দায়িত্ব আছে না নাই কথা বলে, তাহলে আজকের মাহফিলে দোয়া হবে, দোয়ার দরকার আছে না নাই? রাস্তায় ঘুরলে দোয়া হবে তো? ঘরে শুয়ে থাকলে গল্প করবে, হাসি ঠাট্টা মজাক তামাশা করবে, দোয়া হবে তো? দোয়ার একটা পরিবেশ আছে, সেই পরিবেশে গিয়ে আপনাকেও বসে থাকতে হবে, কিছুক্ষণের জন্য হলেও গিয়ে বসুন। কোথায়? যেখানে আল্লাহ নেক বান্দারা বসে আছে, ওলামাই কেরাম, হাফেজ কোরআন, আল্লাহ পাকের হাজি বান্দা, কত মসজিদের ইমাম, কত নামাজি রোজাদার বান্দারা বসে আছে, আপনিও গিয়ে বসুন। আর নিজেদের জিনিসে যদি নিজেরা যদি ফাঁকি দিই, তাহলে এখানে কারো কিছু আর বলার নেই, ফাঁকি দিচ্ছেন দেন, সব জায়গায় ফাঁকি চলে না, এটা আপনার আমার আখেরাতের ব্যাপার, আমার আপনার দাদু যান, নানা যান, আম্মা যান, আব্বা যান, নানি যান, দাদি যান, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, মাই মুরব্বীর, আখেরাতের ব্যাপার। তাহলে সবাই এসে বসো, আর নিজেরা যে ফাঁকি দাও, দু চার পাঁচ বছর পরে একদিন আমরাও তো মরব, না কি না মরব, না আমাদের মরণ হবে না হবে নে, সেদিন আমাদের এই বাচ্চাগুলো কি করবে? এরা ওরা আরো বেশি করে ফাঁকি দেবে। সবাই এসে বসে। আজ এমন একটা মা পেলে বসে আছি, যে মা পেলে ওলামাই কেরাম, হাফেজ কোরআন, আল্লাহ পাকের হাজি বান্দা, কত মসজিদের ইমাম, নামাজি রোজাদার বান্দারা বসে আছে, আবার এর ভিতরে কিছু সংখ্যক গুনাগার পাপী বান্দা, তারাও এসে বসেছে। আর গুনাগার বান্দারা বসেছে তো বসেছে পাঞ্জাবি পরে, মাথায় টুপি দিয়ে,
আল্লাহর নেক বান্দাদের কাছে গুনাহগার বান্দারা এসে বসে আছে আদবের সঙ্গে, নেক সেজে বসে আছে। এখন কে যে নেককার আর কে যে গুনাহগার এ বলার ক্ষমতা আমার আপনার নেই। আমার মনে হচ্ছে সবাইকে দেখে যে সকলেই আল্লাহওয়ালা। জোরে বলুন ইনশা আল্লাহ, জোরে বলেন না ইনশা আল্লাহ। গুনাহগার বান্দারা নেক বান্দাদের কাছে বসলে কি হয়? গুনাহগার বান্দারা যখন আল্লাহ তাআলার নেককার বান্দাদের কাছে গিয়ে বসে যায়, ওই সময় আল্লাহ পাকের রহমতের দেরিয়ায় জোশ বেড়ে দেন। নেককাদের ওসিলায়, নামাজি বান্দাদের ওসিলায় গুনাহগার বান্দাদের গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ এতগুলি মুসলমান বসে আছে, আমাদের জনম দুঃখিনীরা আমাদের কত কষ্ট করে মানুষ করেছে, খেয়ে না খেয়ে অনাহারেও দিন কেটেছে। আল্লাহ পাক আজকে সোনার মানিকদের একটু সুখ শান্তি দিয়েছে, আল্লাহ পাক আপনার বাচ্চাদের ঘরে আরো সুখ শান্তি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটা দিন কষ্টের দিন চলে গিয়েছে, সে মাইলো খাওয়া, ভুট্টার আটা, জবের আটা, বজরে খাক, মুরব্বী যারা জিজ্ঞেস করো, চ্যাংড়া ছোকরারা কি বুঝবে? কি মিথ্যে বলছি না সত্য বলছি? চোখের পানিতে বাপ মায়ের দিন রাত কেটে গেছে, বাপ মায়ের চোখের পানিতে দিন রাত কেটে গেছে, বাচ্চাদের খাওয়াবো কি করে? আমার বাচ্চারা যে দুর্বল, এদের হজম শক্তি আছে, এসব খেয়ে হজম করবে কি করে? কি হবে, বাচ্চারা তো খাবে না, কি কষ্ট করেছে। আল্লাহ এখন সুখ শান্তি দিয়েছে, মাল পেয়ে, ধন পেয়ে, দৌলত পেয়ে। অতীতের কথা ভুলে যেও না, জনম দুঃখিনীদের অনাহারেও দিন কেটেছে, সোনার মানিকদের বুঝতে দেয় না বাপ মা ভুখা, সোনার মানিকদের খাইয়েছে। আজকে আল্লাহ সোনার মানিকদের সুখ শান্তি দিয়েছে, কার দোয়া পেয়েছে? দোয়া দুনিয়াতে কারোর পেয়েছো কি না পেয়েছো তা বলতে পারবো না, যে যা নিজের জনম দুঃখিনী মা, জন্মদাতা বাপ, নানা যান দাদু যান, নানি যান দাদি যান, তাদের দোয়াটুকু তো পেয়েছি, নাকি এটা অস্বীকার করবেন কেয়ামতের দিন আল্লাহর কাছে? সেই চিন্তা করে সন্তান হিসাবে মা বাপের জন্য, দাদু নানার জন্য, নানি দাদির জন্য কিছু করণীয় কর্তব্য দায়িত্ব আছে না নাই? সবাই এসে বসে, ওয়াজ শুনবার অভাব নেই, ওয়াজ জীবনে বহু শুনেছে, কত ওয়াজ শুনবে, শোনার অভাব নেই। আল্লাহর রহমতে ওয়াজ এখন রোজই হচ্ছে, আমি তো নিজেই দেখি, দেশ বিদেশে ঘুরি, আল্লাহ ঘুরায়। এই তো কয়েকদিন আগে আসলাম উড়িষ্যা থেকে, কটক টাউনে সভা করে আসলাম, গত রবিবারে ফিরেছি কটক থেকে, বৃহস্পতিবার আসলাম পাঞ্জাব থেকে, কোথায় আসছি আপনার অমিত্র শহর স্বর্ণ মন্দির, বুঝেছেন না, কোথায় রাজস্থান জয়পুর, আল্লাহ নিয়ে গেলেন সব ঘুরিয়ে ঘুরিয়ে, উড়ে জাহাজ করে এসে পৌঁছালাম বৃহস্পতিবার, এসেছি আবার রওনা হয়েছে উড়িষ্যা, বুঝেছেন না। আল্লাহ তো বহাবে মোহাম্মদ রসুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতেন, ওয়ামা সাহাবায়ে কেরামেরাম বাবারা বাবারা শুনেকে দিন, আমি রসুল্লাহ সাল্লাম যা জানি তোমরা যদি তা জানতে, আমি যা জানি তোমরা যদি তা জানতে, মরণের পরে তোমাদের সঙ্গে কি দেখা হবে? আমি রসুল্লাহ সাল্লাম যা জানি তোমরা যদি তা জানতে, মরণের পরে তোমাদের সঙ্গে কি দেখা হবে? তোমরা যদি তা জানতে পারতে, নিজেরা আরামে বিছানা ঘুমাতে পারতে না,
প্যা ভরে খানা খেতে পারতে না, ছেলে মেয়ে বৌলিয়ে হাসি খুশি ফুর্তি মদ আনন্দ করতে পারতে না, নিজেদের ঘর বাড়ি ছেড়ে রেখে ফাঁকা ময়দানে গিয়ে মরুভূমিতে গিয়ে ধুলা বালির উপরে পড়ে ধুলা বালি মাখতে নি ধুলা বালি গড়া গুড়ি খেতে, নিজেদের হাতে করে ধুলা বালি তুলে নিজেদের গায়ে মাথায় মুখে মাখতে, নিজেদের হাত দুখারাম নিজেদের বুকে করা ঘাত করতে, নিজেদের হাত দুখানা দিয়ে নিজেদের বুকে নিজেরা করা ঘাত করতে। আমি রসুল্লাহ সাল্লাম যা জানি মরণের পরে তোমাদের সঙ্গে কি দেখা হবে, চিন্তা করে মরতে হবে, মরণ ফাঁকি দেওয়া যাবে না, আল্লাহ কাউকেই রাখবেন না। মরার আগে চিন্তা করুন কি নিয়ে যাব, লাখ লাখ টাকা কামাই করছেন আপনি, জীবনে এমন দিন গেছে এক একদিন লক্ষ লক্ষ টাকা কামিয়ে করেছেন, এত টাকা কামিয়েছেন আপনি, এত পয়সা অর্থ উপার্জন করেছেন, নিজের পয়সা উপায় করা পয়সা নিজে হাতে খরচ করতে পারবে না, এত পয়সা কামিয়েছে, কিন্তু একবার কি চিন্তা করেছেন জীবনের অমূল্য একটা সম্পদ হায়াত তার একটা দিন কমে গেল, অমূল্য সম্পদ হায়াত তার একদিন করে কমে গেল, এটা আর ফিরে পাব। মদিনার মসজিদে নববী শরীফে আসরে আজান হয়ে গেল, আল্লাহর নবী অপেক্ষা করতে লাগলেন, সবাই কেরাম রাখবেন, সবাই গেলে একসাথে জামাত করে নামাজ পড়ব, সবাই কেরাম রাস্তে দেরি করলেন, দেরি করে যখন এসে পৌঁছালেন আল্লাহ নবী সাহাবাই কেরাম একটু বকা বকি করেছিলেন, ও আমার সাহাবাই কেরামেরা কেন বাবা কত দেরি করলেন, আমি রসুল্লাহ সাল্লাম আপনাদের জন্য কখন থেকে অপেক্ষা করছি, সবাই গেলে একসাথে জামাত করে নামাজ পড়ব, এত দেরি কেন করলেন বাবা, আমি রসুল্লাহ এখন হায়াতে রয়েছি তাতে আপনারা এই রকম করছেন, আমি রসুল্লাহ যেদিন ইন্তেকাল হয়ে যাব তখন আপনারা কি করবেন, ও ময়দানে দেরি করে এসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর হযরত আবু বকর সিদ্দিক এসে দেখলেন, বাবা জি আবু বকর সিদ্দিক আজকে আপনিও দেরি করে ফেললেন বাবা, হযরত আবু বকর সিদ্দিক বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বিয়াদি মাফ করুন, আমি ইচ্ছাকৃত ভাবে দেরি করি নাই, আমার দেরি হওয়ার যথেষ্ট কারণ আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আবু বকর সিদ্দিক আমার পরনের কাপড় নাই, একটাই মাত্র কাপড় এরকম জীর্ণ হয়ে গিয়েছে, এমন ছিঁড়ে গিয়েছে যে কাপড় তারপরে আমার বাইরে বেরোবার মতো ছিল না, ঘরে ভিতরে ঢুকে নিজুমে বসে খাজুরের গাছে পাতা দিয়ে ছিঁড়া কাপড়টা সেলাই করছিলাম, এই সেলাই করতে করতে দেরি হয়েছে, সেই কাপড়টা বলে আমি আবু বকর সিদ্দিক আজ মদিনার মসজিদে নববী শরীফে জামাতে নামাজ পড়তে এসেছি, জোরে বল সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ, যাতে আবু বকর সিদ্দিকের কথা শুনে আল্লাহ নবী আর কিছু বললেন না, হুজুর হুজুর উঠে গেলে সোজা ইমামতির জায়গায় গিয়ে হুজুর জামাত শুরু করে দিল, তমাম সাহাবায়ে কেরামেরা সবাই ছুটে ছুটে এসে হুজুরের পিছনে ইক্তেদা করে জামাতে সবাই শামিল হয়ে গেল, আল্লাহ নবী যে বকে ছিলেন এই বকার জন্য কি কোনো সাহাবা মনে কষ্ট পেয়েছিলেন, কোন সাহাবা কি মন খারাপ করে মুখ ঘুরিয়ে সরে গেছিলেন, একটা প্রমাণ দেখাতে পারবে, আল্লাহ নবীর বকাটা সেটা আমাদের জন্য ভালো না খারাপ, চিন্তা করে
সাহাবায়ে কেরাম যে আল্লাহ কি কপাল করেছিলেন, এই কপাল কিয়ামত পর্যন্ত আর কারোর হবে না। সাহাবায়ে কেরাম আমার নবী পাকের পিছনে নামাজ পড়ে তারা জানতেন কি আমাদের নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের ব্যাপার কি, যদি আল্লাহ দয়া করে যদি লেন, যদি লেন তবে না যান, আর যদি না লেন তাহলে আসামি যেই হোক সব আসামি, তবে আমার আল্লাহ পাক তিনি বড় দয়াময়, তিনি বড় মেহেরবান। বান্দা ত্রুটি বিচ্ছেদ অন্যায় অপরাধের জন্য আল্লাহ পাক বান্দাকে বকেছেন, রাগ করেছেন, তম্বি করেছেন। বান্দা ত্রুটি বিচ্ছেদ অন্যায় অপরাধের জন্য আল্লাহ বান্দাকে বকেছেন, রাগ করেছেন, তম্বি করেছেন। তার আজাবে ভয়, গজবে ভয়, জাহান্নামের ভয় আল্লাহ বান্দাকে দেখিয়েছেন। পরক্ষণে আল্লাহ দয়াময় দয়া করে মেহরবানি করে তিনি তেনার বেহেশতের দরওয়াজা খুলে দিয়ে ওই বান্দাটাকে, ওই বান্দিটাকে আবার ডেকেছেন। জোরে বল সুবহানাল্লাহ। এই যাসনি, কোথায় যাবে, কার কাছে যাবি, তোর কে আছে তোকে বাঁচাবে? আমি আল্লাহ যদি তোকে না বাঁচাই, যাসনি ফিরে আয়, আমি বকি যে তুই পালাবি, আমি রাগ করলাম বলে তুই পালাবি, যাসনি ফিরে আয় আমার কাছে আয়, আমি আল্লাহ পাক দয়া করে তোর জীবনের পাহাড় পাহাড় সমুদ্র সমুদ্র গুণাগুলিকে আমি আল্লাহ পাক মাফ করে দেবো। জোরে বলুন না সুবহান, জোরে বলেন না সুবহান। দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহ ওয়ালা ভাই, বান্দা ভুল করবে অন্যায় করবে এটা আল্লাহ পাক তিনি আগে থেকেই জানেন, এটা তিনি আগে থেকেই জানেন। এই জন্যই তো তিনার একটা নাম রেখে দিয়েছে ইয়া গফুর রহিম, যে নামের খাতিরে, যে নামের ওসিলায় বান্দা বান্দির জীবনের পাহাড় পাহাড় দেরিয়া দেরিয়া সমুদ্র সমুদ্র গুণাগুলিকে আল্লাহ পাক মাফ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবা ভুল করেছে, আল্লাহ রসুল বকেছে, আল্লাহ রসুল বকেছেন সাহাবায়ে কেরাম দিওয়াকে। তাবুকের যুদ্ধে আল্লাহ নবী ডাকলেন সাহাবায়ে কেরাম দিওয়াকে, সবাই এসো ওখানে, কুফার দেশে যুদ্ধ করতে আর যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ নবী সব গুনলেন, হিসাব করে দেখলেন কে কে এসছে কে কে আসেনি, কতগুলি সাহাবা যায়নি। আল্লাহ নবী মন খারাপ করেছিলেন, যুদ্ধের ময়দানতে ফিরে এসে তাদের সাথে কথা বলেন, নবী পাক কথা বলেন। হযরতে কাব বিন মালিক ছিলেন আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবা, মহব্বতের সাহাবা, তিনিও যায়নি যুদ্ধের ময়দানে। আল্লাহ নবী ঘুরে এসে কথা বলেননি কতদিন, 49 দিন কথা বলেননি। আপনি আমি কোথায় পড়ে আছি? আল্লাহ নবীর কাছে গিয়েছে, আল্লাহ নবী মুখ ফিরিয়ে দিয়েছে, সামনে গেছে মুখ ফিরিয়ে দিয়েছে। আল্লাহ নবী কথা বলেন না বলে সাহাবায়ে কেরামরাও কথা বলে, কাব বিন মালিকের বিবি তার স্বামীর সঙ্গে কথা বলে না, বন্ধ করে দিয়েছে, বিবি অন্যদিকে করে দিয়েছে, নবী কথা বলেন, ছেলেমেয়েরা কথা বলে, জীব জন্তু অবলা জানোয়ার বাড়ির পশু কোনো কথা বলে না। বাজারে গিয়েছে দোকানদার দেখে যে মাল কত দাম, কত দাম, দোকানদার কথা বলে না। আনাজপাতি কত দাম, কিছু বুঝতে পারছেন না, পাচ্ছেন না। আল্লাহ নবীর কাছে ছুটে আসছে কাঁদতে কাঁদতে, মুখ ফিরিয়ে দিয়ে, কিন্তু নামাজে যখন দাঁড়াতেন আল্লাহ নবী কাব বিন মালিকের মুখে মানে চেয়ে চেয়ে দেখতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই নামাজ থেকে ফারেগ ছুটে যাচ্ছে আল্লাহ নবীর কাছে, মুখ ফিরিয়ে
কাফেররা সুযোগ নিয়েছিল কাব্বিনে মালিকের নবী কাব্বিনে মালিককে লেয় না, কাব্বিনে মালিক সে তার নবীকে ছেড়ে দিয়ে আমাদের দলে চলে আসে, সারা রাজ্যের অর্ধেক দিয়ে দেব। কাব্বিনে মালিক কেঁদে ফেললেন, আল্লাহ পাক আপনার হাবিব আমার উপর বেজার হয়েছে, নারাজ হয়েছে, আপনার হাবিব ল্যাননে বলে কাফেররা আমার ইমানটাকে নিয়ে ছিনিভিনি খেলছে, ওরা সুযোগ পাচ্ছে, আল্লাহ আপনার হাবিব আমাকে ল্যাননে, তাই কাফেররা সুযোগ পাচ্ছে আমার ইমানটাকে নিয়ে ছিনিভিনি খেলছে, আল্লাহ আমি যেন বরবাদ না হয়ে যাই, আমি যেন খারাপ না হয়ে যাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর তরফ থেকে জবাব এসে গেল, হ্যাঁ আমার হাবিব আপনি কাব্বিনে মালিকের অসন্তুষ্ট হয়েছেন, কাব্বিনে মালিকের উপর নারাজ হয়েছেন আপনি, সে যে আমার কাছে কাঁদছে, সে আমার কাছে এত কান্না কাঁদছে, আমি আল্লাহ পাক কাব্বিনে মালিকের কান্না সহ্য করতে পারি না, আমি আল্লাহ দয়া করে কাব্বিনে মালিককে মাফ করে দিয়েছি, আমার হাবিব আপনি আমার কাব্বিনে মালিককে আপনার কোলে আপনি তুলে নেন, জোরে সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ফজরের নামাজ পড়তে যেতেন, সর্বপ্রথমে গিয়ে আল্লাহ নবী কাবের মালিকের কাছে হুজুর আগে আগে গিয়ে কাবের মালিককে জড়িয়ে বুকে টেনে নিয়েছিলেন, জোরে বল সুবহানাল্লাহ, বুকে জড়িয়ে ধরেছে, বুঝতে পেরেছে, সাহাবা অন্যায় করেছে আল্লাহ নবী বকেছে, বান্দা অন্যায় করেছে আল্লাহ বকেছে, বকে কিন্তু তাকে তাড়িয়ে তো দিলেন না, বের করে দিলেন না, হাঁকিয়ে দিলেন না, বান্দা যখন নিজে ভুলকে ভুল বলে স্বীকার করে, অন্যায়কে অন্যায় বলে স্বীকার করে, আল্লাহ পাকের গায়ে নত হয়ে পড়ে, নাকটা কপালটা টেক্কে সেজদা করে, হাত দুটি গুটিয়ে আল্লাহ পাকের দরবারে মাফি চায়, চোখের পানি ফেলে কাঁদে, আমার আল্লাহ পাক দয়াময়, ওই সময় তিনি তিনার রহমতের নজরে দয়ার নজরে ওই বান্দার মুখের বাণে চেয়ে চেয়ে দেখেন, জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়াময়ে ডাকতে থাকেন, ও আমার ফেরেশতারা, ও আমার মালায়েকারা এদিকে এসো, এই দেখো আমার বান্দা বান্দি দিয়েছে, দেখো আমার বান্দা বান্দি আমার অবাধ্য হয়েছে, আমার বান্দা বান্দি আমার কাছে অন্যায় করেছে, ভুল করেছে, আজকে বান্দা বুঝতে পেরে আমার কাছে ফিরে এসেছে, আমার বান্দা জানে তাদের একজন খালেক মালিক আল্লাহ বলে একজন আছে, আমার বান্দা জানে যিনি ইচ্ছা করলে সাজা দিতে পারেন, যিনি ইচ্ছা করলে নাজাত দিতে পারেন, যিনি ইচ্ছা করলে সাজা দিতে পারেন, যিনি ইচ্ছা করলে নাজাত দিতে পারেন, আমার বান্দাকে আমি আল্লাহ জি তাড়িয়ে দিই, বের করে দিই, হাঁকিয়ে দিই, আমার বান্দা বান্দিটার আর নাজাত নাই, ও বেতারা আমার বান্দা জানে আমার নাম কাহার, আমার নাম জব্বার, আমার বান্দা জানে আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফফার, আমার নাম গফুর, আমি আল্লাহ পাক আমার গফুর রহিম নামের খাতিরে, আমি আল্লাহ পাক আমার গফুর রহিম নামের ওসিলায় আমার বান্দা বান্দির জীবনের পাহাড় পাহাড় দরিয়া দরিয়া গোনাগুলিকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম, জোরে বল সুবহানাল্লাহ, আমার বান্দার খালি হাত দুটা ফিরিয়ে দিতে আমি আল্লাহ পাক আমাকে বড় লজ্জা বোধ মনে হয়, আমার বান্দা জীবনের পাহাড় পাহাড় দরিয়া দরিয়া সমুদ্র সমুদ্র গোনাগুলিকে আজকের দিনে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম, জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিল আশারাই মুবাশশিরা দশজন সাহাবাকে, আমার দশজন সাহাবা যেন আল্লাহ পাক দুনিয়াতে বেহেশতের সুসংবাদ পাঠিয়ে দিয়েছেন, আশারাই মুবাশশিরা
দশজন সাহাবা, এদের জন্য আল্লাহ পাক দুনিয়াতেই আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই আল্লাহ নবী বলে দিলেন, সাহাবাইকে কি বলছেন, হুজুর আমরা যে নামাজ না পড়ি বেহেশতে যাব, হুজুর আমরা যদি নামাজ না পড়ি আল্লাহ কি আমাদের তাও বেহেশতে দেবে? আল্লাহ নবী কি বলেছিলেন, খবরদার ও আমার সাহাবাইকে রামেরা, তোমরা যদি নামাজ না পড়ো তবুও জেগে দাও, আমার আল্লাহ পাক তোমাদের জন্য আল্লাহ বেহেশত থেকে আল্লাহ রেজিস্ট্রি করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। হাজর উমর ফারুক উঠে দাঁড়াবেন, হুজুর আজ থেকে আমি নামাজ পড়বো না। কেন? না এত কষ্ট আর পারা যায়? রাতের বেলায় সারা সারা রাত জেগে জেগে ইবাদত করা, সারা সারা দিন ধরে রোজা রাখা, আবার এছাড়া এত নামাজ পড়া, এত কিছু তসবি তিলাওয়াত করা, এত জিকির ফিকির করা, এত কিছু করা যায়? আমরা খাবো দাবো বেড়াবো ঘুরবো ফিরবো ফুর্তি করে শুয়ে শুয়ে ঘুমবো, ঠিক আছে তাই হবে, যাও যাও মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল, সাহাবায়ে কেরামরা মদিনার মসজিদে নববী শরীফে আজান শুনে সবাই এসে হাজির হয়ে গেলেন। হযরত ওমর ফারুক দূর থেকে চেয়ে চেয়ে দেখছেন, নামাজ হয়ে যাওয়ার পরে আল্লাহ আজান হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী ইমামতি জায়গায় গিয়ে দাঁড়ালেন, হুকুম করে দিলেন, বাবারা ও আমার সাহাবায়ে কেরামেরা আজকে মদিনার মসজিদ নববী শরীফের দরওয়াজা জানলা গুলো বন্ধ করে দাও, কষে হেঁটে দাও। হযরত ওমর ফারুক নামাজ পড়বো নি বলেছে, সেদিন ঢুকতে না পারে, ঢুকতে দেওয়া হবে না, দরজা বন্ধ করে দাও। মুয়াজ্জিন সাহেব একামত দিচ্ছে, জামাত দিয়ে গেছে, একামতের ভিতরে আল্লাহ নবীর নাম মুবারক তাসবিহ দুইবার যখন মুয়াজ্জিন বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদার দরজা বন্ধ, ছুটে ছুটে যাচ্ছেন, আর এক দরজা সে দরজা বন্ধ, ছুটে ছুটে গিয়ে দেখে দরজা বন্ধ, সব দরজা বন্ধ হয়ে আছে, খোলা নাই, বারেন্দায় ঘুরতেছেন, কিন্তু মদিনার মসজিদ দিওয়ানা হয়ে গিয়েছেন, নিরুপায় হয়ে মদিনার মসজিদ নববী শরীফের দরওয়াজা ভেঙে ভিতরে ঢুকে গিয়ে দেখছেন ওটা মদিনার মসজিদ নববী ভিতরটা নূর আর নূর হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাই দেখবে, নাই দেখবে। কানতে কানতে গিয়ে পিছনে কাতারে গিয়ে আল্লাহ নবী পিছনে একটু দাগ হয়ে জামাতে সামিল হয়ে গেলেন। জোরে বল সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল, নামাজের পরে আল্লাহ নবী সালাম ফিরবার পরে পিছনে ঘুরে বসলেন, চেয়েছে দেখছে কে কে এসছে, সাহাবারা কে কে এসছে, দেখে পিছনের কাতারে মাথা গুঁজে মাথায় হ্যাট করে ওমর ফারুক বসে আছে। কি ব্যাপার? হ্যাঁ বাবা ওমর ফারুক, নামাজ পড়বো নি বললে? একেবারে মসজিদের ভিতর ঢুকে একেবারে নামাজের কাতারে বসে আছে, তার মানে ব্যাপার কি? এই তো বললে নামাজ পড়বো না, একবারে ভিতর ঢুকে এসে কাতারে বসে আছে নামাজের। হযরত ওমর ফারুক কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী কদমের কাছে জড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিব ইয়া তুমি মাফ করুন, আল্লাহ পাকের মহব্বত,
আল্লাহ রসুলের মহাব্বাত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আযান যখন হলো, নামাজ যখন শুরু হয়েছে, মুয়াজ্জিন সাহেব ইকামত দিচ্ছে, তাকবীর দিচ্ছে, ইকামতের ভিতরে আপনার নাম মোবারক, তাসবীহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নাম মোবারক যখন শুনেছি, আল্লাহর মহাব্বাত, আপনার মহাব্বাত আর সহ্য করতে পারি না, ছুটে ছুটে এসে দেখি দরজা বন্ধ, ছুটোছুটি করছি দরজা বন্ধ, মদিনার মসজিদ নববীর বারান্দা থেকে আপনার নূরে জবানে মোবারক থেকে কোরআন পাক তেলাওয়াতের আওয়াজটা শুনতে পাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিরুপায় হয়ে গিয়ে মদিনার মসজিদ নববীর দরওয়াজা ভেঙে ভিতরে ঢুকে জামাতে শামিল হয়ে গিয়েছি, জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি বলেছিলেন, আল্লাহ পাক তিনি আগে থেকে জানেন আমার এই কজন সাহাবা যত বাধাই আসো, ঝড় তুফানি আসো, যত বিপদ আপদি আসো, যত ঝড় তুফানি আসো, যত কিছুই বাধা আসো, আমার এই কজন সাহাবা এরা জীবনে কোনোদিন আল্লাহ ফুলা হবে না, জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্যই তো আল্লাহ পাক দুনিয়াতে এদের জন্য বেহেশতের সার্টিফিকেট আগে থেকে জানিয়ে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা হবে আমি সিনে মেহ মেরা দিল মদিনে মে হুল তো ফুল কাটো মে হুসন হুৎফে জন্নাকর মদিনে মে হুম্মা সল্লি আলা আঁখোঁ সে দেখা নেহি হগর উনকি তসবীর সিনে মে মৌজুদ জিনকি খুশবু সে মহকা হারা জহাম ও খুশবু নবী কে পসিনে মে হুম্মা সল্লি আলা। আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফ থেকে আসরের নামাজ পড়ে হুজুর নিচে নেবে আসছেন, এমনি করে দেশে আল্লাহ নবী সম্মুখে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিন জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা কি খবর বাবা, এমন সময় আপনি আমার কাছে কি মনে করে এসেছে বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদুনি মাফ করুন, আমার মনের ভিতরে একটা কথা উদয় হয়েছে আজ কয়েকদিন থেকে, সেই কথাটা নিয়ে আমি বড় চিন্তিতর মধ্যে রয়েছি হুজুর, তাই আজকের দিনে সেই কথাটা আমি হুজুরের দরবারে জানবার জন্য এসেছি হুজুর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও মা সাহাবা কি কথা বাবা?
সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী জবাব দিলেন, ও আমার সাহাব, বাবা শেখ দিন, কিয়ামত একদিন হবেই হবে, কবে হবে? আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন নাই। ও আমার সাহাব, বলুন তো দেখি, হায়াতে দুনিয়া দুনিয়া জিন্দেগিতে সে কোটি কামতে দিনে চিন্তা ভাবনা, সেই মুসিবতে দিনে চিন্তা ভাবনা এখন আপনার মনে ভিতরে উদয় হয়েছে, বাবা বলুন তো দেখি, সেই দিন বাঁচবার জন্য, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখ থেকে পার হয়ে যাওয়ার জন্য কতটা কি আমল করেছো বাবা, কি কি ইবাদত করেছেন? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিয়াদুরি মাফ করুন হুজুর, আমি আপনার একজন নগণ্য গরিব সাহাবা, বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ফরজ নামাজটা পড়ি, আমি ওয়াজিবে নামাজটা পড়ি, আমি সুন্নাত নামাজটা পড়ি, আমি ফরজ রোজাটা রাখি, নফল রোজা বেশি রাখতে পারি না, নফল নামাজ বেশি পড়তে পারি না, ফরজ হজটা আমি করেছি, নফল হজ আমি করতে পারি না, ফরজ দান খায়রাত গুলি আমি করি, নফল দান খায়রাত বেশি করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি, জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে দেখবে, নারে দেখবে, ও মেজানের আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবা শেখ দিন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছি বাবা, কাল কিয়ামতে পরে আল্লাহ রহমতে বেহেশতে ভিতরে আমার তাকবা জায়গা যেখানে হবে, আপনারও থাকা জায়গা আমার পাশাপাশি এক জায়গায় হবে, বলেন না সুবহানাল্লাহ, আল্লাহ রাসূলের মহব্বত, আল্লাহ রাসূলের ভালোবাসা, যারা ভালোবেসেছে, যারা মহব্বত করেছে, তাদের দিকে শিক্ষা, মহব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে, ভালোবেসেছিলেন আমার নবী সাহাবা কেরামেরা, কেমন ভালোবেসেছে, নবী পাকের দরবারে বসতেন, ঘর সংসার সব ভুলে যেত, কাজ কারবার সব ভুলে যেত, ছেলে মেয়ে বিবির কথা ভুলে যেত, কেমন ভালোবেসেছিলেন, আল্লাহ নবীর নূরে চাঁদ মুখের পানে কেমন চেয়ে থাকতে, আল্লাহ নবী নিজে পাঠাতেন, যাও ওঠো, এই তুমি সবসময় বসে আছো, ঘর দোর নাই, সংসার নাই, কাজকাম নাই, তোমার ছেলে মেয়ে বউ নাই, খালি এখানেই পড়ে থাক, ওঠো যা বাড়ি যাও, যাও ঘরে যাও, ছেলে মেয়ে কেমন আছে দেখে এসো, ঘর সংসার কেমন ভাবে চলছে দেখে এসো, যাও খোঁজ নিয়ে এসো, যাও চল যাও দেখে এসো, এই ঘরের কথা বললি হাওয়া হাও করে কান্দ,
নবী জানতেন না, সাহাবা কার জন্য কাঁদছে এই ভাব জানতেন না, সাহাবা আমার পাগল, ও আমি ছাড়া কাউকে চেনে না, ও আমার জন্যই পড়ে আছে, এটা আমার নবী জানতেন না? জানতেন রে, হাঁকা মারছেন, ওঠো যাও, ওঠো থেকে চলে যাও, যাও ঘর যাও, দেখেছ সাহাবা চলে যাচ্ছেন ঘরে কাঁদতে কাঁদতে, সংসারে যে কাজ কাম করছে, ছেলে মেয়ে বিয়ে বাচ্চা তত্ত্বাবধান করছে, যখন অন্তরের জ্বলন বেশি হয়ে যেত সহ্য করতে পারতেন, সংসার ফেলে রেখে ছুটছে হুজুরের দরবারে এসে, হুজুরের নূরের চাঁদ মুখটা এক নজর দেখার সাথে সাথে অন্তরের সমস্ত জ্বলন ঠান্ডা হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ, বুঝেছে? কেমন ভালোবেসেছে সাহাবাই কেরাম, আমার নবী সাহাবাই কেরামরা কেমন মহাব্বত করতেন, নবীকে কেমন ভালোবেসেছে চিন্তা করেছে? আমার দিনদার ইমানদার ভাইয়ের, নেককার আল্লাহওয়ালা ভাইয়ের, জওয়ান যুবকের, আমার মুরব্বিয়ানের, মদিনার মসজিদে নববী শরীফের আল্লাহ নবী, মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে মিম্বার শরীফের প্রথম ধাপে কদম মোবারক উঠিয়ে আল্লাহ নবী বললেন আমিন। মদিনার মসজিদে নববী শরীফের মিম্বার শরীফের দ্বিতীয় ধাপে কদম মোবারকটা উঠিয়ে আল্লাহ নবী বললেন আমিন। মদিনার মসজিদে নববী শরীফের মিম্বার শরীফের তৃতীয় ধাপে কদম মোবারক উঠিয়ে আল্লাহ নবী আবারও বললেন আমিন। ও মাইদানের আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফের মিম্বার শরীফ থেকে খুতবা থেকে ফারেগ হয়ে হুজুর এমনি করে নিচে নেমে আসছেন, সাহাবায়ে কেরামরা সব অমনি করে উঠে দাঁড়িয়ে পড়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের বিয়াদবি মাফ করুন। ও মাইদান সাহাবায়ে কেরামরা উঠে দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলতে লাগলেন হুজুর আমাদের বিয়াদবি মাফ করুন, হুজুর আপনি মদিনার মসজিদে নববী শরীফের মিম্বার শরীফের প্রথম ধাপে কদম মোবারক উঠিয়ে হুজুর আপনি আমিন বললেন, দ্বিতীয় ধাপে কদম মোবারক উঠিয়ে হুজুর আপনি আমিন বললেন, তৃতীয় ধাপে কদম মোবারক উঠিয়ে আবারও আমিন বললেন, এর কারণটা হুজুর আমরা বুঝতে পারলাম না। মসজিদের মিম্বার শুক্রবারে জুমার নামাজের সময় ইমাম সাহেব যেখানটায় দাঁড়িয়ে খুতবা পড়ে, তমাম মুসল্লিরা সব বসে বসে ইমামের মুখের দিকে চেয়ে চেয়ে সব শোনে, এইটা হলো মিম্বার শরীফ। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবায়ে কেরামের বাবারা বাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাম মদিনার মসজিদে নববী শরীফের মিম্বার শরীফের প্রথম ধাপে যখন কদম মোবারক উঠালাম, হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে মদিনার মসজিদ নববীর ভিতরে মিম্বার শরীফের পাশে আমার কাছে দাঁড়িয়ে জিব্রাইল সালাম এমনি করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মাতিরা যে সমস্ত উম্মাত উম্মাতিরা রমজান শরীফ মাসের এক মাস রোজা পেল, হায়াতে দুনিয়ায় রমজান শরীফ মাসের এক মাস রোজা পে এক মাস রোজার হকটাকে